হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখছি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব চিংড়ি মাছের একটি স্ন্যাক্স রেসিপি বা চিংড়ি ভাজা, যেটাই বলেন। আশা রাখছি খুবই ভালো লাগবে। এজন্য এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়ে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এতে 1 টেবিল চামচের মতো লেবুর রস আর লবণ দিয়ে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। চিংড়ির এই স্ন্যাক্স রেসিপিটি করতে আমার লাগবে ময়দা, গোলমরিচের গুঁড়ো, ব্রেড ক্রাম্ব, চাট মশলা, স্বাদ মতো লবণ আর একটা ডিম আমি ফেটে নিয়েছি ভালো করে। ভিউয়ার্স, এখন আমি সব মশলাগুলো ময়দার ভিতরে দিয়ে মিশ্রণটি তৈরি করে নেব। এখন আমি ময়দার মিশ্রণটির ভিতরে চিংড়ি মাছ এভাবে দিয়ে কোট করে নিব। হাত দিয়ে চেপে চেপে ভালো করে কোট করে নিতে হবে। সকালে কিংবা বিকালের নাস্তায় আপনারা এই রেসিপিটা রাখতে পারেন, খুবই মজাদার হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই যে আমার চিংড়ি মাছগুলো সব ময়দা দিয়ে কোট করা হয়ে গেছে। তো ভিউয়ার্স, ময়দা দিয়ে কোটিং করা চিংড়ি মাছগুলোকে আমি এভাবে ডিম যে ফেটে রেখেছিলাম সেটার ভিতরে দিয়ে, এভাবে ব্রেড ক্রাম্বের ভিতরে দিয়ে আবারও কোট করে নিচ্ছি। আশা রাখছি আপনারা দেখেই বুঝতে পারবেন। চিংড়ির এই স্ন্যাক্স রেসিপিটি ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। তো ভিউয়ার্স, এই যে আমার ব্রেড ক্রাম্ব দিয়ে চিংড়ি মাছগুলো সব কোটিং করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেলে ফ্রাই করে নিব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে এতে আমি প্রয়োজন মতো রান্নার তেল দিয়েছি আর তেলটাকে গরম করে নিয়েছি ভালো করে। এরপর আমি কোটিং করা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি ফ্রাই করার জন্য। আর আমি এটাকে ফ্রাই করব 2.5 থেকে 3 মিনিটের মতো, এর বেশি এটাকে ফ্রাই করা যাবে না। তো আমি সবগুলোকে উল্টে পাল্টে ফ্রাই করে নিচ্ছি। তো
এগুলো যখন একটু ব্রাউনিশ কালার হবে তখনই আমি তুলে নিব। তো ভিউয়ার্স, এই যে আমার চিংড়ি মাছগুলো প্রায় ফ্রাই করা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি তুলে নিব সবগুলো। ভিউয়ার্স, এই যে আমি এখন সবগুলো চিংড়ি ফ্রাই তুলে নিচ্ছি প্লেটে। ভিউয়ার্স, আমার সবগুলো চিংড়ি ফ্রাই বা চিংড়ি স্ন্যাক্স হয়ে গেছে। আমি এখন একটি প্লেটে সার্ভ করে নিয়েছি। তো ভিউয়ার্স, এই তো তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছের স্ন্যাক্স রেসিপি, চিংড়ি ফ্রাই বা চিংড়ি ভাজা। আশা রাখছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।